Hey, what's up guys? Welcome back once again. বন্ধুরা, টেকজনের আজকের ভিডিওতে আপনারা দেখবেন 10টি রোবোটিক্স অ্যানিমেলস বা পশু পাখি যেগুলোর মধ্যে যুক্ত করা হয়েছে কিছু বিশেষ ফিচার যা দেখার পর আপনিও জাস্ট এটাই বলবেন, ওয়াও, ইটস অ্যামেজিং। এছাড়া এসব রোবোটিক্স পশু পাখিকে তৈরি করা হয়েছে রিয়েল লাইফ পশু পাখির অঙ্গভঙ্গিকে কপি করে। এতে করে আপনি চাইলে বিভিন্ন সিক্রেট কাজে ব্যবহার করতে পারবেন। তো এসব রোবোটিক্স অ্যানিমেলসের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 3D রোবোটিক স্পাইডার। বন্ধুরা, এই রোবোটিক স্পাইডারকে দেখে আপনি বুঝতেই পারবেন না যে এটি সত্যিকারের নয়, বরং একটি বায়োনিক স্পাইডার, এবং এটির বিশেষত্ব হচ্ছে 3D প্রিন্টার। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে 3D প্রিন্টার যে কোনো জিনিসকে দেখতে একদম সত্যিকারের মতোই লাগে, রাইট? তো ঠিক তেমনই হচ্ছে এটিও, এবং এটিকে তৈরি করা হয়েছে ট্যারেন্টুলা স্পাইডারের অঙ্গভঙ্গিকে কপি করে। এতে করে এই রোবট মাকড়সার আচরণ, চলাফেরা, এমনকি এক সত্যিকারের মাকড়সার মতো চিন্তা ভাবনাও করতে পারে। এবং এটির মধ্যে ব্যবহার করা হয়েছে একটি ব্রাডফিক্স মোটর, 2000 mAh পেন্সিল ব্যাটারি, কিছু মেকানিক্যাল পার্টস এবং কিছু উন্নত মানের সেন্সর। এবং এসবের কারণে মাকড়সাটি রিমোট কন্ট্রোল বাদেও নিজে থেকেই চলতে পারে। বায়োনিকপ্টার। বন্ধুরা, বর্তমানে বিজ্ঞান এটা মানে যে আমরা মানুষেরা কখনো না কখনো পশু পাখির সাইজ এবং তার চলাফেরা রেপ্লিকেট করেই নেব, কিন্তু এসব যে এত তাড়াতাড়ি হবে সেটা সত্যি অবিশ্বাস্য। আর এটা প্রমাণ করেছে ফেস্টুর বায়োনিকপ্টার। এটি সাফল্যের সাথে তার লাইট ওয়েট ওজন অ্যান্ড ড্রাগন ফ্লাই ডিজাইনের সাথে দুনিয়ার সবথেকে অ্যাডভান্স অর্নিথিপ্টর তৈরি করে নিয়েছে। এই অপটারে রিয়েল ডিজাইন আর মেটেরিয়ালস যুক্ত করা হয়েছে, যেমন সেন্স করার জন্য কন্ট্রোল মেকানিজম, মাল্টি ডাইরেকশনাল ফ্লাই সিস্টেম এবং কিছু সেন্সর। আর এই সব কিছুই একটি কম্প্যাক্ট 175 গ্রাম বডিতে সেট করা হয়েছে। এই বায়োনিক অপটারের স্মুথ ডিজাইনের সাথে এটির দৈর্ঘ্য 44 সেন্টিমিটার, আর এটির পুরো বডি পলিয়েস্টার মেমব্রেনে তৈরি। বোস্টন ডগ। বন্ধুরা, এক সত্যিকারের ডগ থেকেও বেশি স্মার্ট এই রোবোটিক ডগকে তৈরি করেছে বোস্টন ডাইনামিক্স নামের এক কোম্পানি। এটি মিলিটারি পারপাস থেকে শুরু করে আপনার ঘরের এবং কিচেনের কাজকে খুব সহজেই করতে পারবে, বিকজ এই রোবটকে এমনভাবেই ডেভেলপ করা হয়েছে। এটিকে আপনি চাইলে রিমোট কন্ট্রোলার দিয়ে অথবা অটো পাইলট মোডেও চালাতে পারবেন। এতে বেশ কয়েকটা উন্নত মানের সেন্সর ব্যবহার করা হয়েছে, আর এতে করে এই রোবোটিক ডগ যে কোনো জায়গায় যেতে পারে, এবং এটি দিয়ে বোম ডিফিউজ থেকে শুরু করে মিলিটারি সেলফ ডিফেন্সের কাজে অনেক সাহায্য করতে পারবে। তবে এই বোস্টন ডাইনামিক্স ডগ বর্তমানে টেস্টিং প্রসেসিংয়ে রয়েছে। অ্যাকোয়া পেঙ্গুইন। গাইস, আপনাদের বলে রাখি যে ফেস্টু ব্র্যান্ড রিয়েল লাইফের পশু পাখির অঙ্গভঙ্গিকে ভালো করে স্টাডি করে সেটাকে এক রোবোটিক অ্যানিমেলে রূপান্তরিত করতে পুরো বিশ্বে পপুলার। তো ঠিক তেমনই হচ্ছে এই রোবোটিক পেঙ্গুইন। এটির ফ্লেক্সিবল পাখা, মাথা আর অ্যাডভান্স 3D ডিজাইন হওয়ার কারণে এটিকে প্রথমে দেখে কেউ বুঝতেই পারবে না যে এটি সত্যিকারের নয়, বরং একটি রোবোটিক পেঙ্গুইন। যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি পানির গভীরে আরামসে সাঁতার কাটতে সক্ষম। এটির ভিতরে ব্যবহার করা হয়েছে 11.1 ভোল্টের 1500 mAh ব্যাটারি, 4টা ব্রাডফিক্স মোটর, এবং এটি ঘন্টায় 5 কিলোমিটার স্পিডে সাঁতার কাটতে সক্ষম। সব মিলে সত্যি বেশ চমৎকার একটি ইনভেনশন। রোবোটিক ইল। বন্ধুরা, যেমনটা আপনারা নাম শুনেই বুঝতে পারছেন যে এটি একটি রোবোটিক ইল অথবা কুচা, আর এটিকে বিশেষ করে ডিজাইন করা হয়েছে গভীর সমুদ্রের মধ্যে যেসব প্রজেক্টের কাজ চলে সে প্রজেক্টগুলোকে মেনটেন বা দেখাশোনার জন্য, বিকজ এত গভীরে এক সাধারণ মানুষ পানির চাপ কখনোই সহ্য করতে পারবে না। আর এই জন্য কিছু ইনভেন্টর এই রোবোটিক ইলকে তৈরি করেছে।
এই ডিভাইসে ঘূর্ণয়ন লাইট, ক্যামেরা এবং রোবটিক হাত ইনস্টল করা হয়েছে। এতে করে এই ইল ছোটখাটো যে কোনো সমস্যা পানির মধ্যে সেরে দিতে পারে। ট্র্যাডিনো। বন্ধুরা, এবার পরিচিত হন বিশ্বের সবথেকে বড় রোবটিক ড্রাগনের সাথে। এটি মাথা থেকে লেজ পর্যন্ত 16 মিটার লম্বা, 12 মিটার চওড়া এবং 8 মিটার উচ্চতা। এটিকে ডিজাইন আর ম্যানুফ্যাকচার করেছে ইনোভেটিভ কোম্পানি জর্নাল ইলেকট্রনিক এজি, যা এক জার্মানির কোম্পানি। এই ড্রাগনের ওজন 12 টন, আর এটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে সবথেকে বড় রিমোট কন্ট্রোল ড্রাগন হিসাবে জায়গা করে নিয়েছে। এবং ড্রাগনটি তার 4 পা দিয়ে মুভ করতে পারে, সাথে এটি তার মুখ এবং নাক দিয়ে আগুনও বের করতে পারবে। এটি 2টা 12 মিটার রোবটিক পাখা রয়েছে। এছাড়া ড্রাগনটি ঘন্টায় 1.7 কিলোমিটার স্পিডে চলতে সক্ষম। এবং এই মনস্টারকে চালানোর জন্য 2 লিটার টার্বো ডিজেল ইঞ্জিন অ্যান্ড আগুন বের করার জন্য গ্যাসেরও প্রয়োজন পড়ে। আর এটি প্রায় 65 অ্যানিমেটেড এক্সেলস এবং 238টি সেন্সরের সাহায্যে চলে। রোবোটিক্স এন্ড। বন্ধুরা, বর্তমানে অ্যাডভান্স টেকনোলজি কতটা এগিয়ে গিয়েছে সেটা এসব ছোট্ট রোবটকে দেখলেই বুঝতে পারবেন। এগুলো শুধু দেখতেই এক সত্যিকারের পিঁপড়ার মতো না, বরং এদের চলাফেরাও যেন এক সত্যিকারের পিঁপড়ার মতো হয় সেটার দিকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। এবং এগুলোর এক একটির দৈর্ঘ্য 14 সেন্টিমিটার করে, আর এরা একে অপরের সাথে ইন্টারনাল যোগাযোগ করতে পারে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে, সত্যিকারের পিঁপড়া যেমন দল বেঁধে খাবার সংগ্রহ করে, ঠিক তেমনি এরাও একে অপরের সাহায্যে খাবার সংগ্রহ করে। এছাড়াও এগুলোর সামনের দিকে ব্যবহার করা হয়েছে স্টিরো ক্যামেরা, আর দাঁতের সাথে যুক্ত করা হয়েছে পিজো সিরামিক্স এক্সেলেটর। এবারে পিঁপড়াগুলোকে মুভমেন্ট করানোর জন্য ব্যবহার করা হয়েছে ইনফ্রারেড অপটিক্যাল সেন্সর। আর এদের চার্জ দেওয়ার জন্য যুক্ত করা হয়েছে হেড অ্যান্টিনার, যার মাধ্যমে নিজে নিজে ইন্ডিপেন্ডেন্ট চার্জিং করে নিতে পারে। স্মার্ট বার্ড। বন্ধুরা, এই বায়োনিক বার্ড বাজ পাখি থেকে ইন্সপায়ার্ড হয়ে তৈরি করা হয়েছে। এবং এটি দেখতে যেমন জীবিত, ঠিক তেমনই এটি চলাফেরাও একদম সত্যিকারের বাজ পাখির মতো। পাখিটি খুব সহজেই টেক অফ করে উঠতে পারে এবং নিচে থেকে আবার সেফলি ল্যান্ডও করতে পারে। এটি খুবই লাইট ওয়েট, অর্থাৎ এটির ওজন মাত্র 450 গ্রাম। এছাড়াও এটির ভিতর ব্যবহার করা হয়েছে 1/3 গিয়ার ব্রাসেস মোটর, 7.4 ভোল্টের 450 mAh ব্যাটারি, 2.4 গিগাহার্জের রেডিও ট্রান্সমিটার সহ আরও কিছু মেকানিক্যাল পার্টস। এবং এটিকে গোপন কোনো মিশনের জন্য ব্যবহার করতে পারবেন। নিরো। গাইস, এই রোবোটিক ফিশকে দেখে আপনি বলতেই পারবেন না যে এটা সত্যি নাকি এক বায়োনিক ফিশ। এই অ্যাডভান্স রোবট ফিশকে তৈরি করেছে অ্যারো নামের এক কোরিয়ান কোম্পানি। এই মাছটি মোটামুটি 170 ফিটের মধ্যে যে কোনো রিসার্চে কাজ করতে সক্ষম, যেমন পানির গভীরতা, পানিতে ব্যাকটেরিয়া কত পার্সেন্ট ইত্যাদি। আর এটিকে দেখতেও বেশ আকর্ষণীয়। এবং এটির মধ্যে ব্যবহার করা হয়েছে 4টি অ্যাডভান্স ইনফ্রারেড মোটর এবং কিছু সেন্সর লাগানো হয়েছে। এতে করে মাছটির সামনে আসা ছোটখাটো সমস্যাকেও সে নিজেই সলভ করতে পারে। এবারে এটিকে আপনি চাইলে ভিআর গ্লাস অথবা রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন যে এদের মধ্যে কোনটি আপনাদের কাছে সবথেকে বেশি সুন্দর এবং রিয়েলিস্টিক লেগেছে। এবং ভিডিওটি যদি একটু ইনফরমেশনমূলক হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো কথা হবে আরও একটি নতুন ও ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।